পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত এলাকায় বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। এবারে বর্ষা এলেও সেভাবে বৃষ্টিপাত হয়নি, তাই বৃষ্টির সমস্যায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। এবার বৃষ্টির জন্য ভগবানের শরণাপন্ন গোগলা পঞ্চায়েত এলাকার চন্দ্রের ডাঙ্গা গ্রামের মানুষজন। স্থানীয় মানুষজনরা জানান, চন্দ্রডাঙ্গা গ্রামের একেবারে শেষ প্রান্তে রয়েছে বাবা চন্দ্র রায়। ভক্তি ভরে বাবার কাছে প্রার্থনা করলে মেলে সব কিছু, এমনই বিশ্বাস রয়েছে গ্রামবাসীর। গোগলা অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতির উদ্যোগে গ্রামবাসীদের সহযোগিতায় হচ্ছে পুজো পাঠ। আমাদের গোগলা অঞ্চল এই চন্দ্রডাঙ্গা গ্রাম বিগত বছর বর্ষা হয়নি। চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ চাষবাসের উপর ভরসা। আমাদের যে চান্দ্রায় বাবা আছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, যেন ভগবানকে বলছে যেন বৃষ্টি হোক, বৃষ্টি হলে চাষ হবে, তাই এই পায়েসের ভোগের আয়োজন করা হয়েছে। দিনে দেখিয়েছি তো এই চান্দ্রায় বাবা এত জাগ্রত যে যদি ভোগ পূজা দিই আমরা মানুষ সবাই মিলে এসে হাজির হয়, আশা করি বৃষ্টি হবে।